আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, 5 পিস বাজিকার পাখি বিক্রয় হবে। তো এইখানে সবগুলোই অ্যাডাল্ট আছে, ডিম বাচ্চা করা এবং 1 বছর প্লাস এরকম। আপনার যদি পাখিগুলো ভালো লাগে, পছন্দ হয়, আপনার যে পাখিগুলো দেখতেছেন এগুলো যদি ভালো লাগে, আপনারা কিনতে চাইলে বিক্রেতার সাথে যোগাযোগ করতে পারেন। যিনি বিক্রয় করবেন তার লোকেশন ঢাকা আগারগাঁও। ওনার ফোন নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে 1 পিস পাখি আছে টেম করা। তো যদি আপনাদের ভালো লাগে এই টেম পাখি সহ এই 5 পিস পাখি যদি কিনতে চান, দাম আলোচনা সাপেক্ষে যিনি বিক্রয় করবেন তার কাছে দামটা জানতে পারবেন। তো তার সাথে ফোন করে কথা বলে আপনারা চাইলে পাখিগুলো কিনতে পারেন। আর ভিউয়ার্স, আপনার পাখি কবুতর বিক্রয় করতে চাইলে এই চ্যানেলে বিক্রয়ের জন্য অ্যাড দিতে পারেন। কিভাবে অ্যাড দিবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিও ডিসক্রিপশনে আমার মেসেঞ্জারে লিঙ্ক থাকবে, আপনারা লিঙ্কে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, পাখিগুলো পছন্দ হলে, দাম জানতে চাইলে বিক্রেতার সাথে ফোন করে কথা বলতে পারেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলতে পারেন যদি ভালো লাগে। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।